সো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল লেটস হ্যাং আউট। আমি শুভদীপ, আমি অঙ্কিতা। আর চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে অ্যাজ ইউজুয়াল। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, একদম, তার তার একটা কারণ আছে। কারণটা তোমরা মোটামুটি জানো। মানে আগের বারের ঘটনাটা বা ওই আগের বারের রেস্কিউতে যাওয়ার ঘটনাটা যদি কেউ জেনে থাকো, তাহলে ব্লগটা যদি কেউ দেখে থাকো, তাহলে এখানে বুঝেই গেছো অলরেডি। আমার ল্যাপটপটা প্রত্যেক মাসে বা এক মাস দেড় মাস ছাড়াই খারাপ হয়েই যায়, আর আমাদের ভিডিও বানানোর একটাই উপায় ছিল আমার ল্যাপটপটার উপরে ভীষণ চাপ করছিল, এই জন্যই হয়তো বিভিন্ন প্রবলেম ক্রিয়েট করছিল ল্যাপটপটা। তো বুঝতেই পারছো যে ল্যাপটপটার ওপর পুরোপুরিভাবে ভরসা করা যাচ্ছে না, যখন তখন এরকম গন্ডগোল করলে ভিডিওতে একদম বন্ধ হয়ে যাচ্ছে। তো আমার ল্যাপটপটা আমি সারাতে দিয়ে দিয়েছি, সেটা চলে আসবে আরো কিছুদিনের মধ্যে, কিন্তু এরকমভাবে না প্রচুর চাপ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে ভিডিও ছাড়া যাচ্ছে না। তো সেই জন্য আমরা দুজনে একটা নতুন ব্যবস্থা করেছি। সেই সিদ্ধান্তটা হচ্ছে আমরা একটা কম্পিউটার কিনছি, মানে কিনে নিয়েছি। কম্পিউটার আমরা জিনিসগুলো কয়েকটা কিনে নিয়েছি। আমার সর্দি হয়েছে, গলাটা একটু হয়তো আসতে যাচ্ছে, গলাটা ধরে মতো আছে, আমি বেশি জোর কথা বলতে পারছি না, গলাটা একটু ব্যথাও করছে, তো সেইটাই একটু ম্যানেজ করে নিও তোমরা। আর তো আমরা কম্পিউটারের প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা করে কিনে নিয়েছি। এইবার আমার দাদা আছে, সে আর কি ভীষণ ভালো কম্পিউটার সারায়, তো সেই আর কি এসে কম্পিউটারটা অ্যাসেম্বল করে দেবে আজকেই। কম্পিউটার সারায় কিন্তু না, মানে কম্পিউটারের যাবতীয় কাজ, একদম কম্পিউটারের কাজ করা থেকে সব কিছু, একদম সব কিছুই পারে। তো আজ দাদা আসবে একটু বাদে, এসে আমাদের কম্পিউটারটা অ্যাসেম্বল করে দেবে, তারপর তোমাদেরকে দেখাবো। কিন্তু দাদা আসার আগে আমি তোমাদের পার্টসগুলো একবার দেখিয়ে দিই ভালো করে, ওকে? দাঁড়াও। তো এইটা হচ্ছে ইন্টেল কোর i3 প্রসেসর। আমরা আর কি বাজেটটা এখন একটু লো আছে, সেই জন্য আমরা ইন্টেলের কোর i3টা ইউজ করছি। কাজ চলে যাবে আমাদের এডিটিংয়ের মতো, বা ছোটোখাটো আমরা গেম খেললে খেলতে পারি, ছোটোখাটো না বড় সড়ো গেম খেললে খেলতে পারি। এইটা হচ্ছে আমাদের SMPS, ওকে? এটা আর কি মেন সিপিইউটাকে পাওয়ার দেবে। আর এইটা যেটা হচ্ছে, এইটা হচ্ছে আমাদের মাদারবোর্ড। আমরা এই মাদারবোর্ডটা ইউজ করছি। তো বেশ ভালো লাগলো এই মাদারবোর্ডটা, দোকানে বললো ভালো হবে, দাদাও বললো যে ভালোই হবে এই মাদারবোর্ডটা নিতে। তো আমরা এই মাদারবোর্ডটা ইউজ করছি। আর তারপর হচ্ছে এটা আমাদের র্যাম, আমরা স্টারলাইটের 8GB র্যাম ইউজ করছি, দেখতেই পাচ্ছ। আর আমরা ইউজ করছি, এটা হচ্ছে হার্ড ডিস্ক, সিগেটের হার্ড ডিস্ক, দেখতেই পাচ্ছ সিগেট লেখা আছে এখানে। সিগেটের 1TB হার্ড ডিস্ক, এটা 1TB আমাদের জন্য যথেষ্ট, আমরা ফালতু জিনিসে ভর্তি করি না কম্পিউটার। এটা হচ্ছে একটা ছোটো ফ্যান, আমাদের কাজের একদম যেগুলো দরকার আমরা সেগুলোই পেয়েছি, পরে আস্তে আস্তে আপডেট করে যাবে। আর এইটা হচ্ছে এনভিডিয়া 2GB গ্রাফিক্স কার্ড, আমরা গ্রাফিক্সের কাজ করি, গ্রাফিক্স কার্ডটা লাগবেই একদম। আর এইদিকে চলে আসি এবার। এইটা একটা দোকান থেকে দিয়েছে, লজিটেকের মাউস প্যাড, অনেক চাইতে তবে দিয়ে দিয়েছে দোকান থেকে। আর এইটা হচ্ছে আমাদের ডেলের মনিটর, আমরা 18 ইঞ্চি মনিটর ইউজ করছি ডেলের, 18.5 আই থিঙ্ক, 18.5 ইঞ্চি ডেলের মনিটর ইউজ করছি। সেটা এখনো খোলা হয়নি, দাদা ভাই এলেই সব একবারে খোলা হবে। মানে খুলে আমরা দেখে নিয়েছি, হ্যাঁ, এখন আর তোমাদের খুলে দেখাচ্ছি না আলাদা করে। আর এইটা হচ্ছে আমাদের লজিটেকের কিবোর্ড আর মাউসের কম্বোটা। তো আমরা লজিটেকের কিবোর্ড আর মাউসের কম্বো প্যাকটা নিয়েছি। কম্বো প্যাকটায় কি হয় যে দামটা একটা কম পড়ে, কিবোর্ড আর মাউস ইন্ডিভিজুয়াল নেওয়ার থেকে আমরা কম্বো প্যাকটা নিয়েছি, দামটা কম পড়ে। তোমরাও নিয়ে কম্বো প্যাকটাই নিও, তোমাদেরও অনেকটা দাম কম পড়বে কম্বো প্যাকটা নিলে। আর আমরা হচ্ছে ওয়্যারওয়ালা যে মাউসটা আছে, মাউস কিবোর্ড, আমরা সেইটা নিয়েছি। ওয়্যারলেসটার দামও বেশি পড়ছিল, প্লাস ওয়্যারলেসের ঝামেলা অনেক বেশি, সেই জন্য আমরা ওয়্যারলেস মাউস কিবোর্ড নিইনি। আর আরেকটা জিনিস, যেটা মেন জিনিস এখনো বাকি থেকে গেল, সব জিনিসই তো দেখালাম, এবার এই জিনিসগুলো লাগাতে তো হবে কোথাও একটা, সেই জিনিসটা কই সেটা এখানে আমরা লুকিয়ে রেখেছি, এবার সেটাকে বের করে আনি।
এই যে এইটা হচ্ছে ফ্রন্ট থেকে, এই যে এইটা হচ্ছে ফ্রন্ট থেকে কেবিনেট। আমরা ফ্রন্ট থেকে কেবিনেট ইউজ করছি। এই কেবিনেটটা বেশ ভালো, সিলভার রেঞ্জের আছে, তো ভীষণ ভালো কোয়ালিটির। বাইরে থেকে দেখে না এটা এরকম এটা এরকমই দেখতে, ভেতরের ডিজাইনটা অ্যাকচুয়ালি এরকমই আছে, কিন্তু আরো ভালো যেহেতু ভেতর থেকে রং করা। তো এই জিনিসগুলো ঠিক করে রেখে দিয়ে সাজিয়ে দাদা ভাই আসবে, এসে তারপর লাগাবে, তারপর তোমাদের বাকি জিনিসগুলো দেখানো হবে। টেবিল টেবিল সব সেট করে রাখা হয়ে গেছে এখানে। ও হ্যাঁ, এই টেবিলটা কিন্তু কিনিনি আমরা। হ্যাঁ, তো ওই টেবিলটা আমরা কিনিনি, একদম টেবিলটা আমার আগে থেকেই ছিল। টেবিলটা আমার ওই বাড়িতে ছিল, আমার আরেকটা বাড়ি আছে, তো হয়তো কখনো সেটা দেখাবো। তো ওখানেই আর কি এই আলমারিটা ছিল। আরও কয়েকটা আলমারি এখনো পড়ে রয়েছে, বাট এখানে রাখার জায়গা নেই, তো সেটার জন্য আনা হয় না। বাট এই কম্পিউটারটার জন্য টেবিল দরকার ছিল, সেটার জন্য আর কি এটা এনে নিয়ে, এটা কেনা নয়। হ্যাঁ, এটা যে কেনা নয়, এটা কীভাবে বোঝা যাচ্ছে, ঠিক আছে, একটা প্রমাণ দেখো, এটা প্রমাণ, খুব ভালো বড় প্রমাণ। এটা হচ্ছে হাতল ভাঙা, দেখতে পাচ্ছ? এখন আর বেশি তোমাদের ভাটাবো না একদমই। এরপর দাদা ভাই আসুক, যখন লাগানো হবে তখন তোমাদের বলবো যে কিভাবে কি লাগাতে হয় না হয়, সেগুলো সব দাদা ভাই এসেই দেখাবে তোমাদের। মানে অ্যাসেম্বল করা। আর একদম, আর এইগুলো কত কি খরচা পড়লো, কত দাম পড়েছে, সেগুলো সব থাকবে ভিডিও শেষে। সেগুলো দেখার জন্য পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। ওকে, দেখতে হবে। আমাদের কেবিনেটটা চলে এসেছে। কেবিনেট চলেছে, সেটা তো দেখতেই পাচ্ছ। তো এবার আর কি কেবিনেটের ভেতরে মাল মশলাগুলো ভরতে হবে, তবে গিয়ে ঠিকঠাক হবে। তো দেখতে থাকো। হ্যাঁ, আর এই কেবিনেটটার দাম পড়েছে 700 টাকা। তো এইটা হচ্ছে আমাদের 600 ওয়াটের SNPS। এই SNPSটাই হচ্ছে মেনলি CPU সব জায়গায় ঠিকঠাকভাবে কারেন্ট পৌঁছে দেবে। তো এই SNPSটা লাগবে ঠিক এইখানে, আর এই SNPSটার দাম নিয়েছে 700 টাকা। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের মাদারবোর্ড, আর মাদারবোর্ডের পাশে এটা হচ্ছে আইওসিল, আর এটার দাম নিয়েছে 4000 টাকা। তো যখনই মাদারবোর্ডে প্রসেসরটা বসানো হয়, তখনই এই পিনটায় চাপ দেওয়ার পর প্রসেসরের ঢাকনাটা লাফিয়ে বেরিয়ে আসে, আর এই দেখো প্রসেসরটা এখানে একদম পারফেক্টলি বসে যায়। এই যে স্টিকারটা দেখছো, এটা ইন্টেলের প্রসেসরের বাক্সের মধ্যেই থাকে। এই স্টিকারটা নিয়ে CPU এর ওপর লাগিয়ে দিতে হয়, লাগিয়ে দিলে আর কি দেখতে ভালো লাগে। অ্যাপেলের ফোনের অ্যাপেলের ক্যামেরাগুলো যেমন দেখাতে ভালো লাগে, তেমনই এটাও দেখাতে ভালো লাগে, জাস্ট লাইক সোয়াগ। তো তোমরা দেখতেই পাচ্ছ ইন্টেলের পাখাটা লাগানো হয়ে গেছে, আর এখানে এইগুলো যে দেখছো অ্যালুমিনিয়ামের, এইগুলো হচ্ছে হিট সিঙ্ক। যখনই প্রসেসরটা চলতে চলতে গরম হয়ে যাবে, তখন এই হিট সিঙ্কগুলো হিটটাকে নিজের মধ্যে নিয়ে এই পাখার মাধ্যমে বাইরে বের করে দেবে। এতে আর কি প্রসেসরের লাইফ টাইমটা অনেকটা বাড়ে, আর প্রসেসরটা অনেক ভালো থাকে। সেই জন্যই প্রসেসরের সাথে এই পাখাটা দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের এনভিডিয়ার 2GB গ্রাফিক্স কার্ড। এটা আমরা নিয়েছি যেহেতু আমরা বেসিক্যালি ভিডিও এডিটিংয়ের কাজগুলো করি, সেটার জন্য। আর দেখো, এটার সাথে একটা খুব কিউট একটা ছোট্ট পাখা দিয়েছে, সত্যি ভীষণ কিউট না? এই দেখো, এখন লাগানো হচ্ছে আমাদের আইওসিল। তো দেখতেই পাচ্ছ ভীষণ কষ্ট করে মেহনত করে লাগাতে হচ্ছে এটা। তো দাদা ভাই এতক্ষণ ধরে খেটে অনেকক্ষণ ধরে আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর কাজ করে দিয়েছে। মানে সুন্দর মানে আমাদের যে মেন দরকারটা সেটা তো সবাই করতে পারে, লাগানোটা তো সবাই করতে পারে না। সেই জন্যেই লাগানোর ভিডিওটা আমরা তোমাদের দেখাচ্ছি, যাতে তোমরা বাড়িতে করে নিতে পারো বা কেনার সময় তোমাদের কোনো প্রবলেম না হয়, সেইগুলোই। তো সেই জন্য দাদাভাইকে এখানে একদম গরম গরম 2টো চিকেন প্যাটিস খেতে দেওয়া হয়েছে। তো এইবারে CPU এর মধ্যে যে তারগুলো থাকে, মানে CPU এর সুইচটার বা USB মাইকের যে পোর্টগুলো থাকে, তারগুলো লাগানো হবে মাদারবোর্ডে। তো সেইটার কাজই এখন চলছে, বুঝে খুঁজে দেখে লাগাতে হচ্ছে কোথায় কোনটা লাগবে। তো আমাদের SNPSটা এখন লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। এইটা আমরা নিয়েছি 600 ওয়াটের ফন্টেকের SNPS। আর এইটা 600 ওয়াটের জন্য এটা চলতে আর কি একটু বেশি গরম হয়ে যায়, সেই জন্য আর কি এর দেখতে পাচ্ছ এখানে ফ্যানটা তলায় বড় করে দিয়েছে।
অন্য সব এসএমপিএসগুলোর কী হয়, ফ্যানটা পেছন দিকে থাকে, কিন্তু এরা যেহেতু হাই ওয়াটেজের এসএমপিএস সেহেতু এর ফ্যানটা তলায়, যাতে বেশি গরম হলে বড় পাখা তাড়াতাড়ি হিটটাকে বের করে দিতে পারে। এইবারে এসএমপিএসের তারগুলো ঠিকঠাক করে মাদারবোর্ডের জায়গাগুলোয় বসাতে হবে। আর কম্পিউটারের যে কোনো জিনিসই বা যে কোনো তারই ভুলভাল জায়গায় বসানো যায় না, তার কারণ হচ্ছে কম্পিউটারের প্রত্যেকটা জিনিসের স্লট আলাদা আলাদা করে দেওয়া থাকে। তো কেউ যদি চায়ও ভুল করে অন্য কোথাও বসাবে, সে বসাতে পারবে না। প্রত্যেকটা তারের প্রত্যেকটা পোর্ট আলাদা আলাদা করে দেওয়া আছে, সো এতে প্রবলেমের কোনো ব্যাপারই না। তো এই তারগুলো এবার ঠিকঠাক করে ঠিকঠাক জায়গায় বসাতে হবে, তাহলে আর কি এসএমপিএস প্রত্যেকটা জায়গায় প্রয়োজন মতো ইলেকট্রিক পৌঁছে দিতে পারবে। ঠিকঠাকভাবে কারেন্ট পৌঁছলে তবেই ঠিকঠাকভাবে মেশিনটা অপারেট হবে। তো এইবার লাগানো হবে আমাদের হার্ড ডিস্ক, মানে হচ্ছে। আর আমরা লাগাচ্ছি সিগেটের 1 TB হার্ড ডিস্ক, যেটা আমাদের জন্য মোটামুটি ঠিকঠাক। আর এর দাম পড়েছে 2500 টাকা। আর এই দেখো, এখানে হার্ড ডিস্কের একটা স্লট করা আছে, এখানে হার্ড ডিস্কটা ঢুকে যাবে। আর আরেকটা কথা, মনে করে কিন্তু হার্ড ডিস্কটাকে স্ক্রু দিয়ে এঁটে দিও, না হলে যখনই তোমরা সিপিইউ নড়াচড়া করবে তখন কিন্তু হার্ড ডিস্কের ভেতরে নড়ে চলে যাবে, আর তার সাথে হার্ড ডিস্কের ভেতরে ফাইলগুলো। আমরা এতক্ষণ সিপিইউ এর একদিকের ঢাকনাটা খুলে কাজ করছিলাম, মানে ক্যাবিনেটের দরজা যেগুলো। এবারে ক্যাবিনেটের অন্য দিকের দরজাটাও খুলে নিচ্ছি। এর কারণ হচ্ছে আমরা হার্ড ডিস্কটাকে এখনও সিপিইউ এর একটা দিক থেকে আটকেছি, অন্যদিকে এখনও হার্ড ডিস্কের স্ক্রুগুলো আটকানো বাকি আছে। সেই জন্য আমরা এই সেকেন্ড দরজাটাও খুলে নিয়ে এই যে দেখছো এইখানে দুটো স্ক্রু আরও আটকে দেবো, যাতে হার্ড ডিস্কটা সিপিইউ এর ভেতরে একদম পারফেক্টলি আটকে যায়। এবার যে বাকি তারগুলো আছে, যেগুলো আপাতত কাজে লাগছে না, সেইগুলো ভালো করে গেট পাকিয়ে দিতে হবে বা বেঁধে দিতে হবে, যাতে এরা সিপিইউ এর ফ্যানের সাথে জড়িয়ে গিয়ে সিপিইউকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করে। এরপর এই কথাটা তাদের উদ্দেশ্যেই বলছি, যারা গ্রাফিক্স কার্ড কিনছো বা কিনবে বলে ঠিকঠাক করছো, তাদেরকে এই পোর্শনটা ভেঙে ফেলতে হবে। কারণ গ্রাফিক্স কার্ডের পেছনে যে পোর্টগুলো থাকে, সেই পোর্টগুলো এই জায়গাটা দিয়েই বাইরে বেরোবে। সো আর যারা গ্রাফিক্স কার্ড কিনছো না, তাদের তো ভাঙতেও হচ্ছে না, কিছু করারই দরকার নেই, যেরকম আছে সেরকমই থাকবে। আর যারা গ্রাফিক্স কার্ড কিনছো, তাদেরকে এই জায়গাটা ভেঙে ফেলতে হবে, কারণটা তো আগেই বলে দিলাম। তো এটা হচ্ছে আমাদের কম্পিউটারের অন্যতম একটি প্রধান অংশ, মনিটর। আর দেখতেই পাচ্ছ মনিটরটা অ্যাসেম্বল করা হয়ে গেছে, আর এটার দাম পড়েছে 5500 টাকা। তো এই যে এখানে দেয়ালে এটা লাগানো আছে দেখছো, এটা আমি লাগিয়েছি, এসির সাথে কানেক্ট করা আছে। তো গাইজ, এত দিন ধরে জিনিসগুলো খুঁজে খুঁজে কোথায় কোনটা সবথেকে কম দামে পাওয়া যাচ্ছে দেখে দেখে নিয়ে আসার পরে আরও কিছুদিন ওয়েট করার পর, 2 দিন ধরে অ্যাসেম্বল করার পর এখন হচ্ছে সেই মুহূর্ত বা সেই মাহেন্দ্রক্ষণ যখন আমাদের কম্পিউটারটা চালু হবে। এক্সাইটমেন্টটা ধরছে না গাইজ, ভীষণ মজা লাগছে যে এবার কম্পিউটারটা চালু হবে। তো দেখো। সো হাই এভরিওয়ান, ভিডিওটা আশা করি পুরোটাই দেখলে। ভিডিওটা অনেকটাই অন্যরকম ছিল। আমরা টেকনিক্যাল ভিডিও বানাইনি আজ পর্যন্ত, মানে এতগুলো ভিডিওর মধ্যে। তো এটা সেই জন্য বলছি একটু অন্যরকম ভিডিও ছিল। আর এটা বলতে গেলে সেই অর্থ টেকনিক্যাল ছিল না, কারণ আমরা জাস্ট এটা কিনছি সেটা তোমাদের দেখানোর জন্যই ভিডিওটা করা, আর কিছুই না। আর জাস্ট অ্যাসেম্বল হয়েছে সেইটা, যেহেতু আমাদের বাড়িতে মানে দাদা ভাই যেহেতু করে দিয়েছিল, সেই জন্যই অ্যাসেম্বল করাটা আই থিঙ্ক দেখানোটা সহজ হয়েছে আমাদের পক্ষে, না হলে আই থিঙ্ক এতটা ইজি হতো না ব্যাপারটা। একদম তাই। সো থ্যাংক ইউ দাদা ভাই, ভেরি ভেরি মাচ। অনেক হেল্প করেছো তুমি। আমরা দাদা ভাইকে ভিডিও করার সময় প্রচুর এটা আরেকবার করো, ওটা আরেকবার করো, লাগাও করেছি। একদম। দাদা ভাই আসলে বলছে আমি আর করতে পারবো না, এরকম আর কি হয়েছে। বাট তাও অনেকটাই টলারেট করেছে। মাস্ক খোলো, মুখ দেখাতে হবে, এরকম টাইপের। সো অনেকটাই টলারেট করেছে এভরিথিং। তো সব কিছুর জন্য থ্যাংক ইউ। একদম।
আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। একদম। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, যেগুলো তোমরা জানো প্রত্যেকটা ভিডিও শেষেই নতুন করে কেন বলতে হবে, একদম করে দিও। আর সেটা হচ্ছে যে আমাদের পিসিটা কেমন লাগলো, সেট আপ রেডি। একদম। আমি এখন তোমাদের দেখাবো যে কীরকম দেখতে লাগছে। Yeah. কারণ আগের দিন দেখিয়েছি জাস্ট যে কম্পিউটারটা শুরু হচ্ছে, মানে Yeah. কম্পিউটার স্ক্রিনটা চালু হয়েছে, সেই সময় জাস্ট আমি ভিডিওটা পজ করে দিয়েছিলাম সেই অবধি করে। তো সেই জন্য আমি এখন জাস্ট পুরো ফুল সেট আপটা কীরকম লাগছে সেটা তোমাদের দেখাতে চাই, কারণ পুরোটাই তোমাদের জন্যই করা। একদম। কারণ এত সত্যি তাড়াহুড়ো ল্যাপটপটার জন্য এত প্রবলেম হচ্ছিল যে এটা না করলেই নয়, ভীষণই কারণ ইম্পর্টেন্ট ছিল এটা আমরা, করা। আর তোমরা জানো যারা ইউটিউবের সাথে যুক্ত আছো তারা তো খুব ভালো করেই জানো যে ইউটিউবের ক্ষেত্রে রেগুলারিটি মেনটেন করাটা কতটা কতটা important। ইম্পর্টেন্ট। তো এটাই আমরা একটার ওপর ভরসা করে, মানে ল্যাপটপের উপর শুধু Yeah. ভরসা করে থাকতে হলে আমরা রেগুলারিটি মেনটেন করতে পারছিলাম না। মানে আমাদের ভিডিও হয়তো করা পাঁচ আছে, ছটা করছি, তারপরেই আবার আটকে যাচ্ছে 1 হ্যাঁ। সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহের জন্য। বা ভিডিও অনেক পেন্ডিং থেকে যাচ্ছে, একদম, ছাড়া যেটা হচ্ছে না। তোমরা এর পরের একটা ভিডিওতে দেখবে, যেটা একদমই। আমরা লকডাউনের আগে ভিডিওটা শ্যুট করেছিলাম। বাট দেখো আমরা অনেকেই বোঝো এই ব্যাপারটা যে একটা ভিডিও শ্যুট করা হয়ে গেলে এক্স্যাক্টলি ভিডিওটা শ্যুট করার পেছনে যে খাটনিটা রয়েছে সেটা পুরোপুরি যাতে জলে না চলে যায় সেটার জন্য একদম। ভিডিওটা তো ছাড়তেই হবে না। ছাড়তেই হবে। আর সেইটার জন্য কিন্তু অনেকটা এবার লেট যদি হয়ে যাচ্ছে। ল্যাপটপটা প্রবলেম শুরু করে তাহলে যে ভিডিওগুলো আগে করা ছিল সেগুলো ছাড়াটা আটকে যায়, বরং রিসেন্ট ভিডিও যেগুলো হচ্ছে মনে হচ্ছে এগুলো একটু ছেড়ে দিই, এগুলো না ছাড়লেই নয়, রিসেন্ট করেছি ভালো ভিডিওটা হয়েছে সেই জন্য সেগুলোও ছেড়ে দিতে হয়, তো পেছনে ওগুলো পেন্ডিং রয়েই যায়। কিন্তু যেহেতু এখন দুখানা সিস্টেম আমাদের কাছে আছে, আমরা আই থিঙ্ক তাড়াতাড়ি আরও ভিডিও দিতে পারবো, সময় মতো ভিডিও আপলোড করে দিতে পারবো, আমরা ডবল খাটতে পারবো। হ্যাঁ, আর আমরা চাইছি, আমরা সত্যি রেগুলারিটি মেনটেন করতে এতদিন একদম। চাইছিলামও, বাট ওই ল্যাপটপটার জন্য মাঝে মাঝে আটকে যেতেই সত্যি হয়। পাচ্ছিলাম না। বাট থ্যাঙ্কস গড, অ্যান্ড অবশ্যই তোমরা এত ভালোবাসা দিচ্ছ বলেই আই থিঙ্ক আরও এনার্জিটা আমরা একদম। পাচ্ছি বা উৎসাহটা আমরা পাচ্ছি যে আরও তো নতুন নতুন কিছু এরকমভাবেই- আনবো তোমাদের, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। ভালো তো টেকনিক্যাল জিনিস রাখতেই হবে একটু। এক্স্যাক্টলি, আর এটার জন্যই তোমরা আরও ভালোবাসা দাও, একদম আর আমাদের পাশে থাকো, লাইক করো, কারণ লাইকটা করলে আমরা মোটিভেটেড লাগে, সেটাই। আমরা আরও নতুন নতুন রকমের ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো সেটার জন্য লাইকটা আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কোয়ালিটিটা মেনটেন করার জন্য একটা মিনিমাম রিকোয়ারমেন্টের দরকার ছিলই, আমরা যা হোক তা করে তার ভিডিও ছেড়ে দিতে পারি না, তো আমরা কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করার জন্যই কিন্তু ভিডিওটা আটকে যায় মাঝে মাঝে, না হলে ভিডিও আমরা ছাড়তেই পারতাম ফোনে কিনেমাস্টার থেকে, কিন্তু কোয়ালিটি তাতে মেনটেন হতো না, সেই জন্যই আমরা ছাড়িনি, তাই তো? একদম। ওকে, সো এবার সেটআপটা দেখিয়ে দিই, একদম দেখতে দেখি না। ইন্টারেস্টেড তো তোমরা Yeah. সবাই। সো তো এইটা হচ্ছে আমাদের কম্পিউটারের সেটআপ, দেখতেই পাচ্ছ। এটা সোনি 4.1 ছিল, সেক্ষেত্রে আমরা শুধু দুখানা খুলে এনেছি, দুখানা ওভারেই লাগানো আছে। আমাদের একটা এক্সট্রা স্পিকার আসার কথা আছে, যেটা শিগগিরই আসছে আমাদের কাছে, এখনও এসে পৌঁছয়নি। আর এই আমাদের মাইক, ওখানে আমাদের আওয়াজ রেকর্ড হচ্ছে কম্পিউটারে। হ্যাঁ, যদিও আমরা সেইটা সোনি আনতে পারবো না, কারণ একদম। আমাদের অতটাও বাজেট নেই এখন। সো নর্মাল একটা স্পিকার আসার কথা আছে আপাতত। আর নিচে এই যে সোনির স্পিকার, আর ওখানে সিপিইউটা রাখা আছে। সিপিইউর ওপরে একটা জিনিস ওই জন্য রাখা যে সিপিইউটা এখন ওইখানে রাখতে আমরা বাধ্য হয়েছি, কারণ এই স্পিকারটার জন্য। তো আলমারি খুললে যাতে ডাইরেক্ট ধাক্কা না লাগে সেইটার জন্যই মাথায় একটা চাপা দেওয়া রয়েছে টুপির মতো, যাতে সিপিইউটা সেফ থাকে। তো দেখে বলো কেমন লাগলো। তো আমাদের যে লাস্ট জিনিসটা আসার কথা ছিল, আমরা যার বদলে সোনি 4.1 স্পিকারটা দুটো খুলে এনে ইউজ করছিলাম 2.1 হিসাবে, তো সেই জিনিসটা আমাদের চলে এসছে। তো এটা হচ্ছে জেব্রনিক্সের, এই যে দেখতে পাচ্ছেন জেড ওয়ারিয়ার 2, এটা 2.0। এর কোনো বুফার নেই, আসলে আমাদের কম্পিউটার রাখার জায়গাটা একটু ছোট, তো সেই জন্য আমরা বুফারটা নিলাম না, এইটাই নিলাম, দেখতেও ভালো লাগবে। তো এবার ভেতরে দেখা যাক যে জিনিসটা কীরকম, সাউন্ড কোয়ালিটি কীরকম, সবই তোমাদের দেখাবো। এটা খুলে গেছে, সাইডে এখানেও আটকানো আছে, এগুলোকেও খুলে নেবো, এদিকেও আছে।
প্রথমে খুলেই দেখতে পাচ্ছ ওপরে তারটা দিয়েছে, যে তারে ভলিউম কন্ট্রোলের জিনিসটা আছে, এই যে হচ্ছে ভলিউম কন্ট্রোল করা হবে এটা দিয়ে। আর একটা ইউএসবি পাওয়া যাচ্ছে যেটা দিয়ে আর কি পাওয়ার পাবে আমাদের এটা। আর এটা হচ্ছে অক্স কেবল, যেটা ফোনে বা কম্পিউটারে যেখানে লাগাবে সেখানে তোমরা আর কি মিউজিকটা এর ভিতরে আসবে। তার ভিতর থেকে বার করে দেখা যাক যে জিনিসটা কীরকম এসছে, কতটা ভালো কোয়ালিটি, কতটা খারাপ কোয়ালিটি। বক্সগুলো এরকম ভেবেছিলাম একটু বড় হবে, কিন্তু সাইজটা একটু ছোট, দেখে অনেকটা বড় লাগছিল ইন্টারনেটে। দেখতে পাচ্ছি আমার হাতের সাইজ এটা, আর এটা অনেকটাই ছোট সাইজে। এর আগে সোনিটা যেটা ইউজ করছিলাম ওটা অনেকটাই সাইজে বড় ছিল। এটাকে বের করি, এই যে দুটো একই সাইজে, একই রকম দেখতে একদম। আর এখানে ওপরে হচ্ছে এখানে 8 GB আলো আছে, এইখানটা দু জায়গাতেই 8 GB আলো জ্বলে। তাহলে চলো ভেতরে গিয়ে কম্পিউটারের টেবিলে রেখে দেখা যাক যে এই দুটো কীরকম আলো জ্বলে, কতটা সুন্দর দেখতে লাগে। চলো, জেড ওয়ারিয়ারের যে দুটো আসার কথা ছিল এখানে রেখেছি, এই যে কম্পিউটারের দুদিকে এর এই অক্স কেবিল আর এইটা এখানে এটা যদি লাগাই আমি ইউএসবিটা, এই অক্স কেবিলটা অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, তো অক্স কেবিলটাকে এখান থেকে কাটতে হবে, কারণ টানলেই বেরিয়ে আসবে। এতটাই মোটামুটি আমাদের দরকার, তো বেশি বেকার কাটবো না, এটা এখানে ঢুকিয়ে দেবো। আর এই অক্স কেবিলটা আমাদের যেহেতু এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড আছে, গ্রাফিক্স কার্ড দিয়ে এইচডি অডিও আসছে, সেই এইচডি অডিওটা কোথায় আসছে না এইচডিএমআই দিয়ে মনিটরে আসছে, সেই জন্য আমাদের যে অক্স কেবিলটা আছে আমরা মনিটরে লাগাবো। আমাদের মনিটরে লাগানোর জায়গা আছে, তো এই যে এখানে আমাদের মনিটরের জায়গা আছে অক্স কেবিল লাগানোর। এই অক্স কেবিলটা আমরা মনিটরে লাগিয়ে দেবো পেছনে, তো এই যে আটকে গেল। মনিটরটাকে আবার সোজা করে দেবো, একদম পারফেক্ট। তারটা পেছনে করে দেবো, শুধু এইটা আমাদের দরকার লাগবে বলে এইটা সামনে থাকবে। তো দেখতেই পাচ্ছ জেড ওয়ারিয়ারের দুটো চালু হয়ে গেছে, RGB কালারিংও শুরু হয়ে গেছে এখানগুলো, ভীষণ ভালো দেখতে লাগছে দুটোকে, একটা গেমিং ব্যাপার আসছে। এরপর কম্পিউটারটা চালাবো, চালিয়ে দেখবো যে গান কতটা ভালো হচ্ছে না হচ্ছে। একটা ঠিক করে তো এই যে মিউজিক হচ্ছে, তাহলে তোমরা দেখলে যে আলটিমেটলি কতটা জোর আওয়াজ এই স্পিকারগুলোয়, সত্যি অনেকটাই জোর। আর এই জোরটা আমাদের কাজ করার জন্য যথেষ্ট। আমাদের পাশের ঘরে 4.1 আছে, আমাদের যদি আরও জোরে গান চালাতে হয় আমরা ওটা গান চালিয়ে শুনতেই পারি, তো আমাদের কাজের জন্য যেটুকু আওয়াজ যথেষ্ট সেইটুকু আমাদের এই স্পিকারটা যথেষ্ট। আর RGB লাইটটার জন্য স্পিকারটা আরও ভালো দেখতে লাগছে, আরও সুন্দর দেখতে লাগছে। তো আমরা যে পার্টসগুলো এই কম্পিউটার বানাতে ইউজ করেছি সেই সব পার্টসগুলোর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, যে ওখান থেকে কিনলে তোমরা এক্সট্রা ডিসকাউন্ট পেতে পারো। আর যে সেলার সব থেকে কম দামে দেবে সেই লিঙ্কটা ডেসক্রিপশানে আছে, তো সেই ডেসক্রিপশান থেকে কিনতেই পারো, অনেকটা তোমাদের লাভ হবে। তো এটাই, দ্যাটস ইট।